ইভিনিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরে রিকোয়েস্ট করছি যে স্নেজিং 2 মানে পার্ট 2 নিয়ে আসতে। মানে এই ভিডিওটা আমি করেছিলাম অনেক দিন আগে, কিন্তু এটা তোমরা খুব পছন্দ করেছো, যার জন্য অনেকেই অনেক রকম চ্যালেঞ্জের জন্য আমাকে মানে কমেন্ট বক্সে অফার করেছে। তো আমি তো মানে আরও যে চ্যালেঞ্জগুলো রয়েছে, মানে কাপে করে জড়ো করে হ্যানা তেনা, ওসব আমার পছন্দ না, যার জন্য আমি করবো না। তো স্নিজিং পার্ট 2টাই আমি আজকে করব। ভিডিও একটু ছোটো ছোটো করবো, যাতে করে তোমাদের কোনো রকম বিরক্ত না হয়। তো চলো ভিডিওটা শুরু করছি। আর চ্যালেঞ্জ করার জন্য এই যে আমি একটা ওড়না নিয়েছি, বলা যায় না, ওড়না নিয়েছি, সামনে রেখেছি যদি দরকার লাগে। আর আগের বারে যেটা দিয়ে করেছিলাম সেরকমই একটা প্লাস্টিকের যে গ্লাস হয় সেই নিয়েছি, কারণ আমার কাছে অন্য কিছু নেই মানে করার জন্য, তো এটাই আমি নিচ্ছি। আর প্রচণ্ড কিন্তু গরম পড়ে গেছে, আবার আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কিন্তু গরমও হচ্ছে, দেখো পুরো পুরো মানে ঘাম দিচ্ছে। আর পাখা চালালে কিন্তু একটা আওয়াজ হয়, যার জন্য আমি পাখাটা বন্ধ রেখেছি। তো চলো ভিডিওটা ঝটপট শুরু করে নিই, আর দেখি কটা হাঁচি আমি করতে পারি। আগের বারে তো মানে করেছিলাম, অনেকগুলি করেছিলাম, তো দেখি আগের বারে কিন্তু জোড়া জোড়া করছিলাম, এবারে করতে পারি কি তোমাদের সামনে সেটা দেখাই যাক। তো চলো স্টার্ট। তো বাবারে, তো একটা হয়েছে, দেখি আর কটা হয়। লোকের নাক দিয়ে জল বেরোয়, আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে। যাক, দুটো হয়েছে, আগের বারে দুটো হয়েছিল, তো চারটে হলো টোটাল। এদিকে প্রচুর চোখ দিয়ে জল বেরোচ্ছে, প্রচুর। Wow! Beautiful! বাবারে,
গরম হচ্ছে আর চোখের জলও বেরোচ্ছে। বাস আর হবে না। তো দেখতেই পাচ্ছ চোখে কত জল বেরিয়ে গেছে, আর হচ্ছে না, কারণ হতেই থাকবে। আমি যদি এরকম সুসুরি দিই তো হতেই থাকবে। তো কতগুলো হয়েছে তোমরা জানবে, কিন্তু আমি গুনিনি। তো দেখাই যাক কতগুলো করা হয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটা কোনো নতুন ভিডিওতে। এরকম কোনো ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও যদি তোমরা দেখতে চাও তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তাদের কাছে অনুরোধ রইল যে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরানো বন্ধুদের জন্য অসংখ্য ভালোবাসা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই।